ঠিক এরকম দেখি যমুনার বিবরণ। এবার সুখদেব রাজাকে বলছেন। সুখদেব বলে, রাজা স্থির কর মন, অতঃপর শুনো যমুনার বিবরণ। বিরজা অবনীতলে চন্দ্রাবলী হইল। যমুনার বিবরণ। সুখদেব বলে, রাজা স্থির করি মন, অতঃপর শুনো যমুনার বিবরণ। বিরজায় অবনীতলে চন্দ্রাবলী হইল, অংশ হইতে যমুনা যে পুরাণে লিখিল। দেশের বর্ণনা এই অসংখ্য ভারত, নানা মত আছে ইথে নহে একমত। অসংখ্য পুরাণ রাজা কে বর্ণিতে পারে, কিঞ্চিত কিঞ্চিত আমি কহি যে তোমারে। বিরজা গোলকে হইল কারণ হয় অর্ণব, এক অংশে তার চন্দ্রাবলীর উদ্ভব। আর অংশে যমুনা যে শুনহ রাজন, কহি শুন যমুনার জন্ম বিভরণ। সাপবর বিরজারে দিলেন শ্রীমতী, বিরজা বলেন তবে চাহির মাপতি। ওহে কৃপা সিন্ধু এক করি নিবেদন, ইহাতে আমার নাহি তুষ্ট হইল মন। বর দিয়া বিনোদিনী হবে চন্দ্রাবলী, পরকিয়া ভাবে ইথে পাবে বনমালী। মোর মনোনীত এই শুন নারায়ণ, সকিয়া হইয়া বাঞ্ছি তব আলিঙ্গন। ঠাকুর বলেন তব অংশ নিয়োজিয়ে, কলিন্দ পর্বতে অংশ জন্ম লহ গিয়ে। পঞ্চম বৎসরাবধি তপস্যা করিবে, তদন্তরে অচিরাতে আমারে পাইবে। তবে বিরজার অংশ আইল অবনী, অবিলম্বে হইল আসি কলিন্দ নন্দিনী। পরম রূপসী কন্যা হইল তখন, জন্মাবধি হইল তাহার জিতেন্দ্রিয় মন। পঞ্চম বরষ যবে বয়স হইল, যোগাসন করি কন্যা তপ আরম্ভিল। করয়ে কঠোর তপ কি কহিব আর, দিবানিশি এক মহত পবন আহার। কন্যার তপস্যা দেখি কলিন্দ নৃপতি, নিরন্তর চিন্তে শৈল কন্যায় অব্যাহতি। বিবাহ না কইল কন্যা কাল গেল তপে, অবিরত এই চিন্তা যুক্ত আছে ভূপে। কন্যা কহে বিবাহেতে নহে মোর মন, সংসার নিত্যমাত্র সার নারায়ণ। যদি জগদীশে আত্মা সমর্পি গো আমি, অবশ্য করুণাময় হবে মোর স্বামী। এই চিন্তা পিতাম তুমি না করি আরো, ভগবান বিনা গতি নাহি কয় আমারো। এত শুনি মৌন হইল পর্বতের পতি, নিশিদিশি তবে কন্যা সেবে রমাপতি। হেন কালে তথায় আয় ইল হরিদাস, নারদে দেখিয়া কন্যা কহে প্রিয় ভাস। আপনার পরিচয় দিলেন ঋষিরে, পতি বাঞ্ছা করিয়া আমি সেবিছি ঠাকুরে। কহ কহ মহামুনি পাইব কি আমি, কৃপা করি কৃপা সিন্ধু হবে মোর স্বামী। কঠোর তপস্যায় আমি করি নিরন্তর, এত কষ্টে কেন না আইল গদাধর। সর্বত্র গমন তব সর্বলোকে জানো, কহ দেখি এখনো কোথায় ভগবান। নারদ বলেন কৃষ্ণ গোলক উপরে, আমিও গমন এই করিব তথারে। তপস্যা করহ কন্যা পাইবে ঠাকুরে, ফিরে আসি এখনি কহিব অবান্তরে। এত বলি হরিদাস করিল গমন, গোলকে ভেটিল যথা লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মী সহ নারায়ণ বসি একাসনে, নিরন্তর মহাহাস্য কথোপকথনে। ক্ষণে কথা কিয়া তথা প্রণাম করিয়া, পুনরপি মহারিষি আইল ফিরিয়া। কন্যারে কহিল মুনি আই আসিবেন হরি, ক্ষণেক বিলম্ব আছে শুনহ সুন্দরী। পরদিনে মহামুনি গেলেন গোলকে, অপরূপ সেই দিন দেখেন কৌতুকে। ক্রন্দন করেন হরি অতি উচ্চ ধ্বনি, দুকুল ভিজিয়া পড়ে নয়নের পানি। দেখিয়া নারদ মনে
হইল বিস্ময়, অবজ্ঞান জনমিল বিরিঞ্চিত নয়। প্রণাম না করে মুনি দেখিয়া এ নীতি, হাস্য করি নারদে জিজ্ঞাসে লক্ষ্মীপতি। কহ শুনি আজি কেন বিচলিত মন, প্রণাম না কইলে মোরে কিসের কারণ। নারদ বলেন প্রভু নিবেদন করি, আজি অবজ্ঞান মোর হইল শ্রীহরি। ত্রিভুবন ধর্মাধর্ম দেবদেবীগণ, সকলের সার তুমি পুরুষ রতন। লজ্জা ভয় রোগ শোক যত কিছু আর, সকল বর্জিত বিষ্ণু মহানির্বিকার। ব্রহ্ম সনাতন যেই সর্বদেবগতি, তাহার কি মায়া মোহ কহত শ্রীপতি। এই হেতু অবজ্ঞান হইল আমার, নয়নে দেখিনু প্রভু কন্দন তোমার। হাস্য করি বিস্ময় হইল পূর্ব দিনে, কিছু না কহিয়ে সেই সদা ভাবি মনে। আজি পুনঃ দেখিলাম করিছ ক্রন্দন, তব হৃদে মায়া আছে জানি নিউ এখন। প্রভু কহে শুনো শুনো পরমেষ্টি সুত, অবনীতে অবতার হব এই মতো। ক্ষিতিভার খণ্ডিবারে অংশ নিয় জীব, শুনো মুনি তথায় যে এই মত হব। পূরব সরিয়া এই কহিলাম আমি, অন্য কারে এই কথা না কহিও তুমি। ঋষি কহে আর না কহিব কার স্থানে, ব্রহ্মলোকে শিবলোকে কহিব গোপনে। অনন্ত তোমার মায়া বুঝিতে না পারি, এখনো তোমারে এই প্রণিপাত করি। এত বলি মহামুনি প্রণাম করিল, বিনা যন্ত্রে প্রভুগুণ গাহিতে লাগিল। নারদ বলেন প্রভু করি নিবেদন, সূর্যের কাছেতে আছে অস্ত সুদর্শন। ত্রিভুবন পরে সেই অব্যর্থ সন্ধান, দেবদৈত্য নাগনরে নাহি ধরে টানো। সেই অস্ত্র শোভা নাহি পাই অন্য জনে, আপনিয়া নহ তারে চাহি বিকর্তনে। দৈত্যকুলান্তক তুমি দেবগদাধর, তোমা যজ্ঞ হই সেই মহায় অস্ত্রবর। ঠাকুর বলেন তবে করি কি উপায়, কোন মতে সূর্য অস্ত্র দিবে নয় আমায়। নারদ বলেন শুনো বিধি চক্র পানি, তোমা পতি বাঞ্ছিলেন কলিন্ধ নন্দিনী। তপস্যা করে সেই তোমা পতি আসে, ছলিয়ে পাঠাও তারে শুনো ঋষিকেশে। তপনয় রসে জন্ম শৃঙ্গারয় উদরে, সেই কন্যা বিবাহ করিবে সমাদরে। বিবাহ করিলে তুমি বাড়িবে কৌতুকে, কন্যা দিয়ে অস্ত্রবর দিবে ন যৌতুকে। এতেক কহিয়া তবে গেলা মহামুনি, অবিলম্বে আইলা যথা কলিন্ধ নন্দিনী। নারদে দেখিয়া কন্যা জিজ্ঞাসে তখন, কহ কহ মহামুনি কথা নারায়ণ। ঋষি কহে রমাপতি আছেন পশ্চাতে, ক্ষণমাত্র তপস্যা করহ এই মতে। এত বলি মহামুনি করিলা গমন, তদন্তরে শুনো অভিমন্যুর নন্দন। অনন্ত ঈশ্বর লীলা কে বুঝিতে পারে, এক মত নহে এই কহি যে তোমারে। ভিন্ন ভিন্ন আছে রাজা পুরাণে লিখন, ব্রহ্মবৈবের 13 কথা করহ শ্রবণ। চিন্তামণি চরণ চিন্তি যায় অবিরত, পুরাণ প্রমাণ সুখ দেব মুখাশ্রিত।